খালি পাবনা যাবো না, পাবনা দিয়ে নিয়ে আসবো, ক্যামেরা নিয়ে আসে ভিডিও করে ফোনে বানিয়ে বানিয়ে ভিডিও লাগে কোন বেলা বেলা। হ্যাঁ ভিডিও তো ওইখানে সেট ভালো, সেট তো দামি আছে, এটা আমার কাছে একটু কম দামি সেট। তা আমরা যতটুকু ভালো করে আমরা তো আর এডিট মেডিট করি না, এমনি রিয়েলি চাই এগুলো। আচ্ছা কি করছেন একদিন কাটার ভিডিও না আর এই বাইরের ভিডিও একসাথে লাগা দিলে আরো